হ্যালো বন্ধুরা, আমি আজকের মাছের ডিমের বড়া করে দেখাবো। পরিমাণ মতন বেসনটা নিয়ে নেব। এই লঙ্কাটা কুচিয়ে রেখেছি, লঙ্কাটা নিয়ে নেব। এই পেঁয়াজটা আমি দিয়ে দেব। নুনটা আমি দিয়ে দেব। একটু হলদি গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এবার আমি মাছের ডিমটা দিয়ে দেব। এটা আমি ভালো করে মাছের ডিমটা এতে চটকে নেব। এটা মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াই দিয়ে দেব। এবার এটা আমার হয়ে গেছে, এটা তুলে নেব। এবার আমি এটা উল্টে দেব। হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বন্ধু, মাছের ডিমের বড়াটা বানিয়েছি, গরম গরম আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। মাছের ডিমের বড়া।